এই মোটরে ডেলিভারি দিবে পানি। মানে অটো নিবে না? এটা তো প্যাস দেখছেন? হ্যাঁ, এর মধ্যে কত ময়লা দেখছেন? ময়লা ঢুকছে। স্যার দেখেছেন এই যে আপনার পানির এখানে অনেক ময়লা আছে, ওই ফিল্টারতেও না দিলে হয়। টেস্টার নেবেন, এই যে দেখছেন একটা ফুকো, এই যে এই ফুকো দিয়ে এরকম টান দেবেন, টান দিলে দেখেন এইটুকুর মধ্যে কত ময়লা জমছে। এটা সাপ্লাই চলে যাচ্ছে। আমি তো ওই লাইন করেই রাখছিলাম। ভালো করছে। ওটা ছিল বেসিক লাইন মূলত। ঠিক আছে, ওই মাথাটা এরকম কলের সাথে লাগাবেন, লাগাচ্ছে একটা নাইট লাগাবেন। হ্যাঁ, লাগানোর পরে তারপরে এটা এই যে এরকম পিছন দিলে খুলে দেবে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এবার এটা যদি লাগাইতেছেন, ওটা তো লাগানোই আছে, এটা খালি এইটা ধরে এই যে এরকম একটু এই যে দিবেন। ঠিক আছে, অল দিয়ে এখানে দেখেন অনেক কিছু লেখা আছে। সুপার কুইক বোঝাচ্ছে, আপনি শোনেন। সুপার কুইকে দিলে আপনার কাপড় তাড়াতাড়ি দ্রুত সার্ভিস করে দিয়ে দেবে, একদম স্পিন শুদ্ধ, মানে শুকানো শুদ্ধ। এবারে আপনার কাপড় একটু বেশি ময়লা আছে, তখন আপনি ম্যাক্সে দিবেন। ম্যাক্সে দিলে আপনার 45 মিনিট সময় নেবে, কাপড় একদম কেচে শুকায় কমপ্লিট করে দেবে। ঠিক আছে, এটা কিন্তু খালি পায়ে ধরলে হালকা ঝিনঝিন করবে। খালি পায়ে ধরলে? হ্যাঁ, খালি পায়ে ধরলে ঝিনঝিন করবে, তাতে যে কারেন্ট হয়ে যাচ্ছে, আমার জিনিসটা ডিস্টার্ব, এটা কিন্তু মনে করবেন না। অবশ্যই কারেন্টের যে কোনো জিনিসই থাকুক না কেন, এখানে একটা পঞ্চ ব্যবহার করবেন। আচ্ছা, এই রান্নাঘরে জি গেল। এবার আছে আপনার ইসে সুপার কুইক গেল। এই যে স্পিন, এই যে দেখছেন খালি স্পিন। জি জি জি, খালি স্পিনে যদি আপনি দেন, এই যে খালি স্পিনে দিলাম 11 মিনিট, তাহলে হবে কি কাপড়টা একটু কম শুকাইছে। তাহলে খালি স্পিনে দিয়ে আপনি স্টার্ট দিলে কাপড়টা দ্রুত শুকায় যাবে। হ্যাঁ, 11 মিনিট। মানে যদি আমি মনে করি কম সময় জাস্ট স্পিনে দিয়ে দেবো তখন আবার সুপার কুইকে। আর এই যে পাওয়ার ওয়াশ, জি হ্যাঁ জি, এখানে হচ্ছে আপনি গরম পানি পাবেন। এটা কি প্রি ওয়াশ না? হ্যাঁ, ওই তো প্রি ওয়াশ, পাওয়ার ওয়াশ। এটা থেকে আপনি গরম কত ডিগ্রি পেতে পারি পানিটা? এটা আপনি বেশ উষ্ণ একটা গরম আছে, সেটা মানে কাপড়ের জন্য যেটা পারফেক্ট। কাপড়ের জন্য যেটা পারফেক্ট। এটা ছোট একটা ড্রাম করা আছে ভিতরে, ছোট একটা পড়া। জাস্ট এর থেকে বেশি কিছু আপনার আর কোনো প্রয়োজন নাই। আচ্ছা, বেশি ময়লা যেটা ম্যাক্সে আর হচ্ছে আপনার সুপার কুইকে 2-3টা শার্ট ময়লা হইছে, ম্যান করলো কি 2-3টা শার্ট ঢুকাই দিল। জি, ঢুকাই দিয়ে সুপার কুইকে দিয়ে হুইল পাউডার দিয়ে, মানে সেটার পরিমাণ মতন হুইল পাউডার দিবে। হুইল পাউডার দিয়ে তারপরে এটা ভিতরে ঢুকাই দিয়ে শেষ। আচ্ছা, হুইল পাউডারটা কোন ড্রয়ারে দিবে? এই দুই ড্রয়ারে, এইটা আর এইটা। আর মাঝেরটা হচ্ছে লিকুইড, যদি লিকুইড দেন। আচ্ছা, এখানে এত রাখলে কি প্রবলেম আছে কোনো? এই যে যা লাগবে তাই নিয়ে, মানে খালি পানি আসবে আর যেতে থাকবে হুইল পাউডার, সম্পূর্ণ চলে যাবে। হ্যাঁ, তার মানে হচ্ছে যতটুকু লাগে ততটুকু দিব এখানে। আচ্ছা, আর ওই লিকুইডের ক্ষেত্রেও সেম প্রসেস? সেম। ওকে, এবার আমরা সুপার কুইকে দিলাম। হ্যাঁ, দিয়ে এই যে আমি স্টার্ট দিলাম। স্টার্ট দিলে এখানে লক চিহ্ন উঠবে। আচ্ছা, এই এখন আর দরজা খুলবে না। আচ্ছা, পরবর্তী অ্যাডভান্স যেটা আছে আপনার এটাই, মানে 9 কেজি তো শুধুমাত্র মানে রানিং হওয়ার পরে অ্যাড করা যাবে কাপড়? হ্যাঁ, যতটুকু শোরুম থেকে শুনছেন। হ্যাঁ যাবে, কিন্তু সেটা না করাই ভালো। না করা ভালো, সেন্সরটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে। এবার অনেক সময় যদি এখানে ফোম টোম জমে, পানি জমে, এগুলো কি অটোমেটিক চলে যাবে? ওই রাবারে যেগুলো জমে। এবার আর একটা কথা আছে, এইটা পানি মনে করেন যে এখানে লেখা আছে করতে T9, মানে 9 কেজি 10 কেজি যাই হোক, আপনি এটা কিন্তু পানি শুদ্ধ, নট কাপড়। আপনি যে 9 কেজি বলে 9 কেজি কাপড় দিয়ে দিলেন তা কিন্তু নয়। এটা কিন্তু পানি শুদ্ধ, যে ওজনটা হবে সেটা। যদি কোনো কম্বল কাছেন তাহলে একটা কম্বল দিবেন। আমাদের শীতকালে যে কম্বলগুলো ইউজ করি সেটা দেওয়া যাবে, কিন্তু একটা। আচ্ছা, চাদর একটা, দুইটা নয়। দুইটা দিলে জড়া যাবে। হ্যাঁ, দুইটা দিলে জড়া যাবে। জি। পর্দা দেবেন দুইটা, দুইটার বেশি দিবেন না, চারটা যেন না। জি, এই গেল। আর মোজা, আন্ডারওয়্যার, এগুলো যে ড্রেন পাইপ আছে, যখন পানি এইদিকে মারবে তখন কিন্তু ওই ড্রেন পাইপের ভিতরে ঢুকে যাবে। তখন আমার টাইপের যে কাপড়গুলো এগুলো আমরা দিবেন, পরিহার করব। আর হুক জাতীয় কোনো কিছু দিতে কেন বারণ করি, এই সাইডে ফুটও আছে, যেটাতে পানি রিওয়াশ হয়। হ্যাঁ, ওই ফুক, ওই হুক বেঁধে গেলে তখন ওইগুলো নষ্ট হয়ে যায়।
আমাদের প্যান্টে হুক আছে এটা বলছিলাম, তো আমি দেখছিলাম আপনাদের ম্যানুয়াল বই তো এটা লাগাই দিয়ে দিতে বলতেছে প্যান্টের সাথে। ওটা তো বুতাম। হ্যাঁ, তারপরে সিম্পল প্যান্টে যে আছে ওইগুলো আপনি লাগায় তারপর দিতে পারবেন। আর এখানে যে বেডশিট অপশন আছে ইনসেন্টিভ বা অ্যালার্জি কেয়ারটা আমি কিভাবে করতে পারি? হ্যাঁ, আপনি কি করবেন? অ্যালার্জি কেয়ার যেটা এনার্জি কেয়ার। অ্যালার্জি, হ্যাঁ এনার্জি কেয়ারটা হচ্ছে কি আপনি মনে করতে ওই ফাংশনে দিলে আপনার ওই উলের যে জামা কাপড় আছে অনেক সময় দিলে নষ্ট হয়ে যায়, ওয়াশিং মেশিনে দিয়ে জোরে ঘরে ওইখানে দিলে আপনার সফটলি ঘুরবে, বেশি স্পিন করবে না। অ্যালার্জি কেয়ার হচ্ছে এটা। হ্যাঁ, ওইখানে আপনার দিলে বেশি স্পিন করবে না, খুব জোরে স্পিন করবে না, ঠিক আছে? ওইখানে দিয়ে আপনি চালাতে পারবেন। কিন্তু আপনার এগুলো শুধুমাত্র শীতের সময় ব্যবহার করবেন অ্যালার্জি কেয়ার। হ্যাঁ, আর বেডশিটের সময় বেডশিট ব্যবহার করবেন, কিন্তু বেডশিট সাধারণত ম্যাক্সে দিয়ে দেবেন। ম্যাক্সি দিয়ে চালাবো আমি। আচ্ছা, বেশি ভালো হবে। আচ্ছা, আর একটা ব্যাপার আছে, তা হচ্ছে যে দেখবেন আমাদের কলারে হাতায় এখানে ময়লা ময়লা যাবে তো যায় না, এগুলো ওয়াশিং মেশিনে যাবে না। আমার একটু ডলে দেওয়া লাগবে। হ্যাঁ, অবশ্যই কাপড় দিয়ে ভিজা রাখবেন। জি, 5 মিনিট 10 মিনিট ভিজা রেখে যখন এর মধ্যে ঢোকাবেন ডলে ডেলিভারি দিয়ে দেবেন। আচ্ছা, আর প্রি ওয়াশটা দিলে মানে তো হিটিং পানিতে ওয়াশ প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রি যখন ওয়াশটা গরম পানি করে অনেক সময় কাপড় ভিজা রাখে না, সেই কাজটা করবেন। মানে যে কাপড়টা বেশি ময়লা সেটা হচ্ছে প্রি ওয়াশের জন্য ঠিক পানি যাবে ওটা। এখানে যে টেম্পারেচার সেট একটা অপশন দেখছেন, টেম্পারেচার সেটটা এটা প্রয়োজন নাই, দরকার নেই, ওকে। না, এটা আপনি চালাবেনই না। আচ্ছা, আমার দেখেন তো সেটিং গুলো ঠিক আছে কিনা, হ্যাঁ। বাবু চাপাচাপি করেছিল মনে হয়। ঠিক আছে, ও চালাচালি করে কিছু করতে পারবে না, কারণ লাইন আপ করে দিয়ে মিট করলে আবার যাতায়াত ও আচ্ছা, মানে এখানে যাই করুক না করুক আমার লাইন অফ হয়ে গেলে আবার লাইন ডিফল্ট, অফ করে 1 ঘন্টা পরে ও আবার সব ডিফল্টে চলে যাবে। হ্যাঁ। আচ্ছা,